নমস্কার বন্ধুরা, পুতুল কিচেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো শীতের স্পেশাল নতুন ছোট আলুর দমের রেসিপি। এই আলুর দমের সাথে কচুরি বা লুচি হলে তো আর কোনো কথাই নেই। আজকে সম্পূর্ণ আলুর দমের রেসিপি তৈরি করে দেখাবো একটা স্পেশাল মশলা তৈরি করে, যার কারণে আলুর দমের স্বাদ কিন্তু অনেকগুণ বেড়ে যাবে। এইভাবে অবশ্যই তৈরি করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের দুর্দান্ত স্বাদের আলুর দমের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে আমি গোটা ছোট আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে এবং ধুয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। আর এখানে রান্নার জন্য আমি পেঁয়াজ চপিং করে নিয়েছি, আদা রসুনও বেটে নিচ্ছি, টমেটো পিউরি করে নিচ্ছি, আর কাঁচা লঙ্কাও পিউরি করে নিচ্ছি। আর এখানে লাগবে সামান্য টক দই। এটাকে ভালো করে একটি পাত্রে ফেটে নিলাম। এরপর গ্যাসে ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে তাতে গোটা মশলা ধনে, গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি, কাজু ও 2 চামচ পোস্ত দেব। এগুলোকে একটু ভালো করে গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে গোটা মশলাগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তেলটি গরম হয়ে গেলে এর মধ্যে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আমাদের এখানে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে ঠান্ডা করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গোটা মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এবার এটাকে ভালো করে হাত দিয়ে সবগুলো আলুতে মশলাগুলো মাখিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটি জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সরষা তেল। সরষা তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চপিং করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটি আমাদের এখানে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজ ভাজাতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পিউরি আর টমেটো পিউরি। তাতে দিয়ে দেবো 1 চামচ লবণ। সব মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এতে 1 গ্লাস জল অ্যাড করছি। জল দেওয়ার পর গ্রেভিটা একটু ফুটে আসলে আমি তাতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ভাজা আলুগুলো। এবার আমি আলুর দম দেওয়ার জন্য কড়াইতে ঢাকা দিয়ে তার উপর সিলের নোড়া চাপিয়ে দেব। এইরকম 5 থেকে 7 মিনিট দম দিয়ে দেব। পাঁচ থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। টেস্টটাকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য তার উপরে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এখন মশলাটাকে আলুর দমের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। দু মিনিট পর গ্যাসটা অফ করে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের আলুর দম। অবশ্যই এইভাবে আলুর দম রান্না করবেন, এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো আজকে এই আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্তই।